Hello friends, welcome back to my another new video. আজকে তোমাদের সামনে অনেকগুলো ব্র্যান্ড নিউ ভেহিকলস নিয়ে চলে আসলাম। তোমরা দেখতে পাচ্ছ এখানে এরোপ্লেন থেকে শুরু করে বাস, বাইসাইকেল, বাইক, বাস, প্রাইভেট কার, সিএনজি বিভিন্ন আইটেমের ভেহিকলস রাখা আছে। তো চলো আমরা এক এক করে শুরু করে দিই। প্রথমে আমি তোমাদেরকে দেখাতে চাই এখানে একটি এরোপ্লেন দেখতে পাচ্ছ, বিশাল সাইজের একটি বিশাল বড় এরোপ্লেন। এটি এয়ারবাস এরোপ্লেন। ওয়াও, খুবই সুন্দর একটি A390 কোডের অসাধারণ একটি এয়ারবাস এরোপ্লেন। ওয়াও, খুবই সুন্দর একটি এরোপ্লেন আমরা দেখতে পাচ্ছি। নীল কালার এবং সাদা কালার কম্বিনেশনে তৈরি করা একটি সুপার ডুপার এরোপ্লেন। এটা উড়ে চলে আসলো এখানে। তো আমরা নেক্সটে আরও ভেহিকলসগুলো দেখবো। একটি সুপার রেসিং কার, এর লুকিংটা দেখো একবার, কত সুন্দর সুপার। এখানে আগুনের লোগো দেওয়া আছে, নিচে এক্সট্রা দুটি হুইলস রাখা আছে। ওয়াও, ভেরি নাইস একটি ভেহিকলস। এটি ইয়েলো কালারের চমৎকার একটি প্রাইভেট কার, রেসিং প্রাইভেট কার। ওয়াও, এটি আমরা রেখে দিই। এখানে আছে একটি বাইক, একটি R15 মডেলের বাইক। তোমরা দেখতে পাচ্ছ বাইকে দুটি এক্সট্রা হুইলস রাখা আছে, যার কারণে এটি ব্যালেন্স করতে কোনো সমস্যা হয় না বন্ধুরা। ওয়াও, খুবই সুন্দর একটি কমলা রঙের বাইক আমরা দেখে ফেললাম। অরেঞ্জ কালার অ্যান্ড হুইলস আর রেড অ্যান্ড গ্রিন কালার। ওয়াও, ভেরি নাইস। এইখানে আছে বাস, এটা আমরা সাইডে রেখে দেই। এইখানে একটি সুন্দর বাস আছে, খুবই সুন্দর, দারুণ দেখতে। কালারটিও বেশ চকচকে কালার। এইখানে বেশ কয়েকটি কালার দেওয়া আছে। এই পিছনের হুইলসগুলো হচ্ছে ব্লু কালার এবং সামনের হুইলসগুলো ভায়োলেট কালার। ওয়াও, উপরে হচ্ছে পিঙ্ক কালার এবং গ্লাসগুলো হচ্ছে ডার্ক ব্লু, খুবই সুন্দর। আর নিচের সম্পূর্ণ অংশটি হচ্ছে ইয়েলো কালার। এইখানে লেখা আছে এটি হচ্ছে একটি স্কুল বাস, মিনি স্কুল বাস অথবা মিডিয়াম সাইজের একটি স্কুল বাস তোমরা বলতে পারো। খুবই সুন্দর, এটি আমরা দেখে ফেললাম। এরপরে এইখান থেকে আরেকটি বাস দেখব আমরা। এটি হচ্ছে এসি করা বাস। কমলা রঙের দুর্দান্ত একটি এসি করা বাস। ওয়াও, সুন্দর, চমৎকার করা হয়েছে, ভেরি নাইস। এটি আমরা রেখে দিই। তারপরে মিনি টয়েসগুলো এক এক করে দেখে ফেলি। একটি ভেহিকলস, কনস্ট্রাকশন ভেহিকলস, মিনি কনস্ট্রাকশন ভেহিকলস। আমরা রেখে দেই। এইখানে তোমরা একটি বাইসাইকেল দেখতে পাচ্ছ, লাল সবুজের বাইসাইকেল। ওয়াও, ভেরি নাইস।
লাল সবুজ বাইসাইকেল আমরা দেখতে পাচ্ছি, রেড অ্যান্ড গ্রিন কালার। ওয়াও ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই।